আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাইরেস এম। এটা নাভানা ফার্মাসিউটিক্যালস লঞ্চ করেছে। এটাতে যে উপাদানগুলো আছে গুয়াইফেনিসিনিন। এই গুয়াইফেনিসিনিনের কাজ হচ্ছে বুকে জমাট বাঁধা যে কফগুলো আছে এগুলোর ঘনত্ব কমায় এবং এগুলো বের করে দিতে সাহায্য করে। তাছাড়া আছে লেবোমেন্থল, ডাইফেনহাইড্রামিন, হাইড্রোক্লোরাইড বিপি। মূল কথা হলো এই সিরাপটি কাশের জন্য অনেক ভালো কাজ করে। আশা করি ওষুধটি আপনারা সেবন করবেন, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।